সো সো গাইস, ফার্স্টে দেখতে পাচ্ছ আমার কালেক্টিং বাস্কেট আমার হাতে চলে এসেছে। তো আমি আজকে কিছু কালারফুল টয় কালেক্ট করব। তো তোমরা আমার সাথেই থাকবে গাইস। ওয়াও, আমাদের ফার্স্ট ভেহিকলসটি আমরা পেয়ে গেছি গাইস। ওয়াও, একটি ড্রাম ট্রাক, রেড কালারের একটি ড্রাম ট্রাক গাইস, 6 হুইলার্স আর রেড অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের, খুবই সুন্দর গাইস। চলো ভেহিকলসটি আমরা দেখি। ওয়াও গাইস, একটি রেসিং কার, পিঙ্ক কালারের, পিঙ্ক ব্লু অ্যান্ড ইয়েলো কালার রেসিং কার গাইস, 4 হুইলার্স। তো এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। তো চলো আমাদের নেক্সট ভিডিওসটা আমরা খুঁজে দেখি। ওয়াও গাইস, আরো একটি ড্রাম ট্রাক, ইয়েলো কালারের, ইয়েলো অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের একটি ড্রাম ট্রাক গাইস, 6 হুইলার্স, খুবই সুন্দর গাইস। তো এটাকে বাস্কেটে রেখে দিই। নেক্সট কি রয়েছে চলো দেখা যাক। Wow, একটি ফায়ার রেস্কিউ ট্রাক গাইস, রেড অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে ফায়ার রেস্কিউ ট্রাক। তো চলো আমাদের আর ভেহিকলসগুলো আমরা কালেক্ট করি। ওয়াও গাইস, এটা হচ্ছে এখানে আরেকটি ভেহিকলস রয়েছে। সো এটি হলো একটি স্টাইলিশ ইউনিক একটি মোটর বাইক, 3 হুইলার্সের, পার্পল অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের গাইস। চলো নেক্সট কি রয়েছে। ওয়াও, নেক্সট এখানে আরেকটি ভেহিকলস রয়েছে। এটি একটি রেসিং কার, খুবই সুন্দর, 4 হুইলার্সের একটি রেসিং কার গাইস। ওয়াও, খুবই সুন্দর একটি ড্রাম ট্রাক গাইস, হোয়াইট অ্যান্ড রেড কালার কম্বিনেশনের। ওয়াও, চলো এটাকে আমাদের নেক্সট ভিডিওর দিকে আমরা চলে যাই। সো গাইজ, আজকে আমাদের ভিডিও পর্যন্ত ছিল। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে গাইজ। তো খুদা হাফেজ।